গাইস অনেকদিন ধরে আমি আমার পাখিগুলোর কোনো আপডেট দিচ্ছি না, তো আমি আজকে ভাবছিলাম যে পাখিগুলোর একটা আপডেট দেওয়া যাক। তো এই কারণে যখন আমি ভিডিও শুট করতে আসছি তখন হঠাৎ করে একটা সিন আমার চোখে পড়ছে। তো আমি ভাবলাম যে এটা ভিডিও না করলেই নয়, এটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো কিছুদিন আগে আমি বলছিলাম যে আমার এই পাখিগুলো খুব ভালো প্রেম করতে পারে, এরা সকাল সকাল কিস টিস করে। তো আজকে সকালে এসে দেখি যে এরা কিস করতেছে। তো এই ভিডিওটা দেখো তোমরা, এরা মানে কিভাবে কিস করতেছে, একটা আরেকটার সাথে প্রেম করতেছে ভাই। মানে আমার মতো একটা সিঙ্গেল পাবলিকের সামনে ভাই এভাবে কিস করে 1,000 টাকা দামের পাখিগুলো আমাকে 1,000টা ল্যাঙ্গুয়েজে ইনসাল্ট করে দিছে ভাই। তো আমার এই বাজিগর পাখিগুলো রোমান্টিক সিন তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখা হচ্ছে পরবর্তী শর্ট ভিডিওতে।